হাই গাইস, আমি সুস্মিতা নিশা। কেমন আছো সবাই? সত্যি আজকের দিনটা অনেক সুন্দর। আজ আমার উইন্টার শ্যুট আছে। সকাল সকাল ঘুম থেকে উঠে ইফেক্ট ছাড়া যদি মুখ দেখি তাহলে নিজেকে চেনাই যায় না। আর সত্যি ইফেক্টটি কিন্তু মেয়েদের অনেক বেশি সুন্দর লাগে। চলুন আমরা রেডি হই উইন্টার শ্যুটের জন্য। আমার ফোনের গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে গিয়ে দেখে এই ভিডিওটাই আমি ছাড়িনি, সেজন্য আজকে এই ভিডিওটা দিয়ে দিলাম। আমি যেখানে আছি সেখানে তো সুদেব থাকবেই। আমরা দুজনেই যাচ্ছি পিরিজপুর। শ্যুটটা করবো আমরা পিরিজপুর ডিসি পার্কে। আর এখন আমি রাতিয়াপুর কাছে সাজতে যাচ্ছি। আমি রাতিয়াপুর পার্লারে চলে আসছি। এখানে এসে দেখি অলরেডি একটি গায়ে হলুদের ব্রাইড সাজানো হচ্ছে। যেহেতু আমার হাতে টাইম আছে ততক্ষণ আমি একটু ঢং করতেই পারি। আর মেয়েরা যেখানে যায় সেখান থেকে একটু ঢং করবে, একটু ভিডিও করবে, এটা না মেয়েদের একটা স্বভাব হয়ে গেছে। আমার সাজা শুরু হয়ে গেছে। এখন যে বলবে নাক মুখে কতখানি আটা ময়দা দিছে। আসলে এই আটা ময়দার যে কত টাকার দাম, এই দাম দিয়ে আপনি অনেক প্যাকেট ময়দা কিনতে পারবেন। সাজটা আমার কেমন হলো তোমরা প্লিজ বলবে কিন্তু। আজ আমরা ফটোশুট করতে যাচ্ছি। আমাদের একটা ছোট ভাই, ছোট না বড় বেশ ফ্রেন্ড, আর আমাদের দাদার সাথে আসছি। দাদা ওইখানে নাচতেছে। আমাদের ফটোশুট শুরু হয়ে গেছে। ওর পেজের নাম কাব্যগল্প, ওর নাম রথিন। এখানে যে এখন কত ধরনের পোজ দেখবেন, আপনারা শুধু ওয়েট করেন। একটা গাছ ধরে কিভাবে দাঁড়ানো হয়, গাছটার সাথে কিভাবে উকি মারা হয়, গাছটার পিছন দিয়ে কিভাবে তাকানো হয়, এখানে তার শেষ নাই। এখানে দেখবেন কত লোকজন আশেপাশে। এখানে না, এখানটা একটু ফাঁকা, ওই সাইড। আমি ভাবছি যে নদীর পাড়ে যাই আমি কীভাবে ওইখানে যাই স্টাইল করে পোজ দিব। সব ছবিতে তো আর দাঁত কেলানো যায় না, কিন্তু সুদেবের যন্ত্রণায় আমার দাঁত কেলাইতেই হবে। আমার নাকি দাঁত না কেলাইয়া ছবি তুললে মোটে ভালোই লাগে না। মনে হয় নাকি আমি কার উপর রাগ করে বসে আছি, কারে জানি পিটাইয়ে আসছি। আর আমার নাকি হাসলে খুব সুন্দর লাগে। জানি না সবাই বলে নাকি, কিন্তু না, সুদেব আর বাবা বলে। আমার পরে এখন সুদেবের ফটোশুট হবে, দেখি আরে কিভাবে হাসান যায়। কি শোনা, হাস আসে না সারাদিন আমারে হাসাও। কত কিছু যে আমারে বলে রথিন, আমি তো আর বিচার করি না। দাদা একটু হাসি। হ্যাঁ দাদা। আলো পড়ে গেছে। রোদ্রু শেষ হয়ে গেছে। আমার হাতে কোট, টুপি, ব্যাগ সব দিয়ে দাদার সামনে একা একা হাঁটে। এখন যে আমার ছবি তুলতে কি লজ্জা লাগে। এখানে কত লোকজন, কিন্তু আমি তো চুপচাপ বসে আছি, কেউ দিক তাকাইতেও আছি না। এনে তো আমার দিকে সেই হইতে চাইয়েই আছে। আমি নির্ঘাতনি ভাবতেছি যে মেয়েটা কি করে এইসব। দেখেন ছবি তুলতে কিন্তু কষ্ট আছে, কিন্তু আমার না মোটেও কষ্ট লাগে না, আমার না খুব ভালোই লাগে। সেই দিন ছিল বসন্ত বরণ, আর আমি তো উইন্টার শ্যুট করতে চলে এসেছি। মজার ব্যাপার হলো কি জানেন, সানগ্লাসটা আমি পার্লারই রেখে আসছি। আমরাও আছি একদম আবাজাবা। ছবি তোলা বাদ দিয়ে যেখানে গল্প করতে, ওইদিকে যে রোদ চলে যায় তা আর দেখতেছি না। হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু
গুরুদেব তোমাকে দিয়ে কেউ করবে না কেন? তুমি কি বিয়ে 14টা বিয়ে করবে নাকি? তাহলে আমি করবো, আমার রাইট আছে, অবশ্যই আমি করবো। এগুলো কোন কথা? যত ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, চুল ঠিক করো। আমাদের ছবি তোলা শেষ। আমি আসছি আমার দাদার সাথে, দাদা শীতে কি করছে না, আর আমার তো ঠান্ডাই লাগে না, কিন্তু এত সুন্দর একটা রাস্তা। বাসায় যাই। এটা কি কাশি? ঠান্ডা লাগবে না? হ্যাঁ ঠান্ডা না লাগবে না বাসায় গেলে। ওরে রাস্তা বিখ্যাত বাদাম রাস্তা। বাদাম কাঁচা বাদাম। আমার হাতটা চকটতেছে। ও এই হলো রাস্তা। তাল বেতাল তাল গাছের মাথা, ওরে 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 বাবারে। এখন আমরা রোজ গার্ডেনে আসছি, এখানে কিছু খাবো। আর মেয়েরা তো মিরর দেখলে কোনো কথাই নেই, একটা ফোন নিয়ে তো বসেই থাকে। আপনারা আসতে এত দেরি করলেন? হ্যাঁ, তারপর এখানে কি সুন্দর গিলাস বাইরে। এখানে আমরা অর্ডার করলাম চিকেন নুডলস অ্যান্ড চিকেন ফ্রাই। আমি বলছি না, আমার সামনে যদি খালি প্লেট দেওয়া হয় আর প্লেটে যদি কিছু না থাকে, তখন আমার ক্ষুধাটা দ্বিগুণ হয়ে যায়। আগে একটা অ্যাড ছিল না, হাতে কি দেখো দেখি ক্যান্ডি ক্যান্ডি ক্যান্ডি, আর এখন একটা অ্যাড হওয়া উচিত, হাতে কি দেখো দেখি মোবাইল মোবাইল মোবাইল। আমাদের খাবার চলে আসছে, এখন আমরা খাবো, তারপর বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।